my drone. Look at this. I just crashed my drone. হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে স্টার্ট হচ্ছে এবং আমি মোবাইল দিয়ে চেক করেছি যে মোবাইলের ডিসপ্লেটা এটার মধ্যে আসে কিনা। তো অলমোস্ট ক্যামেরাটা কাজ করছে। আমি জাস্ট ট্রাই করবো যে সুপার গ্লু দিয়ে এটার মধ্যে কোনোভাবে লাগানো যায় কিনা। আমার এক ফ্যান সে হচ্ছে আমার ট্রাভেল শো দেখে খুব ইন্সপায়ার। তো সে আজকে আমার সাথে দেখা করার জন্য বরিশাল থেকে চলে আসছে। 2 দিন আগে আমি একটা ড্রোন পাইলট এপিসোড বের করেছিলাম, সেটা দেখে সে খুবই ইন্সপায়ার এবং ড্রোন পাইলট ট্রেনিংটা নেওয়ার জন্য সে বরিশাল থেকে ঢাকা চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে সে চলে আসবে, আমি তার অপেক্ষায় আছি। ট্রাভেলার, আপনাকে আমার খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে। আমি বরিশাল থেকে আসছি, তো আমাকে অনেকেই মানে দাওয়াত দিয়েছে, ইনভাইট করতে আসার জন্য, কিন্তু আমি কিন্তু আপনার বাসা আসার জন্য পারবো। ওকে বন্ধুরা, এই জাহিদ ভাই বরিশাল থেকে চলে আসছে আজকে হচ্ছে ড্রোন ট্রেনিং নেওয়ার জন্য। মানে সে হচ্ছে আজকে পাইলট হবে, ড্রোন পাইলট। তো দেখি জাহিদ ভাইয়ের জন্য আমরা কি করতে পারি, কারণ আপনারা জানেন যে গতকালকে আমার ড্রোন হচ্ছে ক্র্যাশ করেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিম্বলটা ভেঙে গেছে, গিম্বলের সাথে যে ক্যামেরাটা ছিল ক্যামেরাটা ছুটে গেছে। দেন হচ্ছে এই ক্যামেরার উপরে আপনার দেখতে পাচ্ছি যে কেবল ছিঁড়ে গেছে, কিন্তু আমি এটা রান করে দেখেছি যে কাজ করে। দেখতে পাচ্ছেন অলমোস্ট লেগে গেছে, মানে কিন্তু এটা টিকবে কিনা আমি শিওর না। তারপর আমি একবার ট্রাই করে দেখবো যে হচ্ছে ক্যামেরাটা কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন মোটামুটি চলে, তবে আরেকটু ওয়েট করতে হবে যাতে সেটা শুকিয়ে যায়, কারণ এটা যখন ফ্লাই করবে তখন এটা প্রচুর ভাইব্রেশন হবে, যার কারণে এটা খুলে যেতে পারে। তো আমি আরেকটু চেক করে নেবো, ভালোভাবে কনফার্ম হয়ে আমি এটা। ওকে বন্ধুরা, আপনারা দেখছেন যে আমার গিম্বলটা যেটা আমি সুপার গ্লু দিয়ে লাগিয়েছিলাম সেটা লেগে গেছে, বাট এখন চেক করতে হবে যে এটার ক্যামেরাটা অ্যাক্টিভ আছে কিনা। তো আমরা সেটা দেখছি, আমরা সেই কানেকশনটা নিশ্চিত করছি। আপনাদের আগের টিউটোরিয়ালে আমি দেখিয়েছিলাম যে কিভাবে হচ্ছে কানেক্টিভিটি করতে হতো। আমরা ফার্স্ট টিউটোরিয়ালটা দেখলে আপনারা সেগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে যদি আপনার কোনো কারণে গিম্বল ভেঙে যায় বা প্রোপেলার, আমার যখন এটা ক্র্যাশ করেছিল আমার হচ্ছে 3টা প্রোপেলার ভেঙে গিয়েছিল, তো সেটা আমি গত পর্বে চেঞ্জ করেছিলাম। যাই হোক, স্ক্রিনটা পেয়েছে, তবে এখন হ্যাঁ আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দেখতে হবে এটার ক্যামেরাটা, এটার স্ক্রিনটা, সরি, এটা হচ্ছে এই যে ড্রোনের ক্যামেরাটা, তার মানে ড্রোনের ক্যামেরাটা হচ্ছে কি বলবো কাজ করছে, কিন্তু গিম্বলটা কাজ করছে না। কারণ আমরা এই যে সামনে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা, এটা হচ্ছে উপরে নিচে করা যেত আগে, যেটা হচ্ছে উপর থেকে নিচের ভিউটা এবং নিচ থেকে উপরের ভিউটা দেখার জন্য যে আমরা গিম্বল বাটনটা প্রেস করে থাকি, সেই গিম্বল বাটনটা এখন কাজ করছে না। এই যে এটা, এছাড়া হচ্ছে ক্যামেরা কাজ করছে, কারণ কিছু ফাইবার ওখান থেকে খুলে গেছে, যার কারণে গিম্বল কন্ট্রোলারটা কাজ করছে না। যাই হোক, সেটা আমরা রিপেয়ারের রাস্তা খুঁজে বের করব। দেখি রেকর্ড হয় কিনা, কি মেমরি কার্ডটা লাগিয়ে। ওকে, আর মেমোরি কার্ডের বিষয়টা আমি এই ফাঁকে বলে নিই, কারণ মেমোরি কার্ড হচ্ছে ড্রোনের সাথে একটা দিয়ে থাকে, কিন্তু আমি সেটা পাইনি, কারণ আমি একজনের কাছ থেকে সেটা নিয়ে কিনেছিলাম। যাই হোক, যে কোনো মেমোরি কার্ড দিয়ে আপনি ড্রোন শ্যুট করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার 4GB হোক 2GB হোক, আমারটা হচ্ছে 64GB। ওকে, তো যত বড় থাকবে স্পেস, সেই ক্ষেত্রে আপনি বেটার, কারণ অনেকগুলো ফুটেজ নিতে পারবেন। যাই হোক, এখন আমরা দেখবো এটা রেকর্ড হয় কিনা এই সেই ক্যামেরাটা দিয়ে, কারণ আপনারা দেখেছেন যে অনেকগুলো কি বলে কেবল ফাইবার সেখান থেকে রেকর্ড হয়, কিন্তু মেমরি কার্ডটা এখনো পাইনি। ফোনে রেকর্ড হবে। মেমরি কার্ডটা যেহেতু পাইনি, সেই ক্ষেত্রে আমরা এটাকে অফ করে আবার অন করতে হবে। বলবেন তার সাথে না, একটু বলেন প্লিজ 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 প্লিজ। হ্যালো,
হ্যালো, কেটে দিয়েছে, লজ্জা পেয়েছে সম্ভবত। ফোন কি দিব আবার? দেখছে ও দেখে আমার আবার আসেন আসেন Look. বসেন প্লিজ। বসেন আরে আপনি বসেন হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার। আরে গেল তো মাঝখান দিয়ে লিপস্টিক ও যে ফেসবুকে যা দেখি হুম। তার সাথে আপনি অনেক ইয়া অনেক অনেক ইয়া। ইয়া, অনেক ইয়া। দেখছেন হাওয়া দিচ্ছে এই তুই একদম। দিস না। মানে এই জাহিদ ভাই কি বলবো, বললাম না। বলিস আমি Okay. কিন্তু হাওয়া দিচ্ছি না, আমি কিন্তু সত্যি কথাই বলছি যে আপু ওকে গাইজ, ফেসবুকের চেয়ে ওরা গল্প করুক, আমরা আজকে কাজের কথা চলে আসি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেখতে পাচ্ছেন হাই রে পড়ে আছে ওকে, ওনারা হচ্ছে আজকের গেস্ট সাদিয়া শারমিন এন্ড হচ্ছে জাহিদ হাসান। এবং জাহিদ ভাই আসছে বরিশাল থেকে আর সাদিয়া শারমিন আসছে মোহাম্মদপুর থেকে। ওকে, ওনারা আসছে ড্রোন ট্রেনিং এর জন্য, মানে ড্রোন পাইলট ট্রেনিংটা নিতে। কারণ গত পর্বে আমি দেখেছিলাম যে আমি একটা ড্রোন এপিসোড বানিয়েছি, বেসিক টিউটোরিয়াল, তো সেটা থেকে তারা খুব ইন্সপায়ার এন্ড হচ্ছে ওনারা এই পর্বে ওনারা রিকোয়েস্ট করেছে যে ওনাদেরকে হচ্ছে ড্রোন পাইলট ট্রেনিংটা দেওয়ার জন্য। যাই হোক, আমরা হাতে কলমে সেটা প্র্যাকটিস করবো এখন। বাট আমার গিম্বলটা ভাঙা ছিল, আপনারা দেখেছেন, বাট সেটা আমি ঠিক করেছি। ওকে, এখন হচ্ছে জাস্ট ফ্লাই করবো। তো দেখি যে আগের পারফরমেন্সটা আমি পাই কিনা। ওকে ওকে গাইস, দেখতে পাচ্ছেন যে আমার ড্রোন কাজ করছে। কাজ করছে, করা যাচ্ছে। ওকে, এটা আমরা ল্যান্ড করবো। আমরা সাকসেসফুলি ল্যান্ড করতে পেরেছি। তার মানে আমার যে ড্রোনটা ক্র্যাশ করেছিল, যেটা নিয়ে আমি একটু আপসেট ছিলাম, সেটা সেই হতাশাটা অনেকটা কেটে গেছে। কারণ ক্যামেরাটা অলমোস্ট কাজ করছে, দেখতে পাচ্ছেন রেকর্ড হচ্ছে। কিন্তু দুঃখজনক ব্যাপার এটা হচ্ছে যে গিম্বলটা কাজ করছে না। কারণ ক্যামেরাটা একদিকে মুভ করে একদিকে থাকছে, এই গিম্বলটা একদিকে থাকছে, যার কারণে একদিকে হচ্ছে রেকর্ডটা হচ্ছে। ওকে, আপনারা দেখছেন ডিজে স্পার্কের সেকেন্ড টিউটোরিয়াল, আর ক্যামেরার ওপাশে আছে জোবাইর, এই পাশে চলে আসে। ওকে, আচ্ছা, আমার সিনেমাটোগ্রাফার জোবাইর, আর আপনারা তার চ্যানেলও সাবস্ক্রাইব করবেন, জোবাইর খন্দকার, সবাই ভালো লাগে। স্লাইড টু টেক অফ, হ্যাঁ, স্লাইডটা দিলে হচ্ছে সেটা ফ্লাই করা শুরু করবে। যেন আপনি দেন যে আপনি ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, দেন। ওয়াও বন্ধুরা দেখছেন যে জাহিদ ভাই অন্য শিখে গেছে, সে এখন ল্যান্ড করাচ্ছে। আমরা দেখি যে সাকসেসফুলি ল্যান্ড করতে পারছে কিনা। ওয়াও, দেখতে পাচ্ছেন যে জাহিদ কেমন আপনার অনুভূতি? অসাধারণ অনুভূতি, আসলে ভাষায় মানে খুবই যেগুলো খুবই যে মানে আপনি ধন্যবাদ আপনাকে ভাইয়া। গানগুলো নিয়ে শোনেন যে এখন এই ড্রোনটা আবার ক্র্যাশ করতে যাচ্ছে। নিরাপদ রাখতে হবে, এটা আপনি যে কাউকে দিয়ে উড়াবেন না, কখনোই না, আপনি একা ইউজ করবেন। এটা হচ্ছে একদম গুড সাজেশন। কারণ ফ্রেন্ড সার্কেলে আসবে, চালাইতে চাবে, কিন্তু আমি নিজে একটা ক্র্যাশ করেছি, তারাও যদি ক্র্যাশ করে তাহলে তো এটা কি বলবো, আপনাদেরকে আসলে দেখানো যাবে না। ওকে, এবার দেখবো আমরা সেই ফুটেজগুলো আগের মতো আসছে কিনা বা এই যে আসছে কিনা সেটা একটু পরীক্ষা করা।
আজকে না? ও, আপনারা আসছেন। মঙ্গলবার যে বন্ধ এটা আমরা জানতাম না। ভাই, দেখতে পাচ্ছেন যে এই যে ওনারাও আসছে। ভাই, আপনারাও থাকা তো সেম। Good man. Okay, আপনারা হয়তো বা চলেও আসতে পারেন ঠিক আছে। Bullshit, man. তো দেখতে পাচ্ছেন আসলে অনেকেই হাসছে। ওকে বন্ধুরা, আমরা আসছিলাম বঙ্গবন্ধু সাফারি পার্কে। দেখতে পাচ্ছেন কুইজের সাফারি পার্কের গেট ওই পাশে। যাই হোক, আজকে মঙ্গলবার সেটা আমাদের মনে ছিল না বা আমরা জানতাম না সেরকম। আগে একবার এসেছিলাম কিন্তু মঙ্গলবার যে বন্ধ থাকে সেটা জানা ছিল না। যাই হোক, আজকে আমরা ঢুকতে পারিনি। আর জাহিদ ভাই আসছিল বরিশাল থেকে, আমরা খুবই দুঃখিত জাহিদ ভাই। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আর আমরা আজকে একটা বাইকে